নমস্কার বন্ধুরা, আরজে গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পর আজকেও আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ফার্মের আপডেট, আর এর সঙ্গে শেয়ার করব যে আমার ফার্মে একজন নতুন অতিথির আগমন হয়েছে এবং তাকেও সম্পূর্ণরূপে দেখাবো যে গতকাল সকাল 6টার সময় বাচ্চা প্রসব করে। মা এবং বাচ্চা দুজনাই সুস্থ স্বাভাবিক বর্তমান অবস্থাতে রয়েছে। তো এটা হলো আমার 4 নম্বর বাচ্চা, যে আমি গরুর সঙ্গে যতদিন যাবৎ যুক্ত রয়েছি ছাগলের পাশাপাশি। তো আমি বাড়িতে 4টে বাচ্চা আমি পেয়েছি এবং সেই 4টে বাচ্চাই হলো মেয়ে বাচ্চা, এবং একটা গরু ছিল কেনা, যে দুধ দেওয়া অবস্থায় কেনা ছিল, সেটার সঙ্গে একটা মেয়ে বাচ্চা ছিল। আজকে আরজে গোট ফার্মে ছোট বড় মিলিয়ে 9টা গরুর সংখ্যা রয়েছে। তো আপনাদের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, আমি ধীরে ধীরে এই আমার ছাগলের প্রজেক্ট বা গরুর প্রজেক্টটাকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আর এই যে বাচ্চাটা হয়েছে, নাম রাখা হয়েছে গঙ্গা। নামটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এর যে দিদি আছে তাকেও আমি দেখাবো আপনাদের সঙ্গে, যে এর আগে যে বাচ্চাটা আমি পেয়েছি আপনারা হয়তো আগের কোনো একটা ভিডিওতে দেখেছেন। তো একজন চাষির কাছে সবথেকে বড় পাওয়া হলো সুস্থ স্বাভাবিক বাচ্চা, এবং সময়ের সাথে সাথে যেটা টাইম টু টাইম বাচ্চা পাওয়া, বা যে পরিমাণ দুধের কথা বলুন, বা যে সুস্থ থাকা বা সুস্থ পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। আর আপনাদের সঙ্গে প্রতিনিয়ত কিন্তু আমি শেয়ার করি যে আমি সবুজ ঘাসের ওপর ফার্মিং করছি, আর ঘাসটা গরুর জন্যে পর্যাপ্ত পরিমাণ হয়তো এখনও দিতে পারছি না। তো চেষ্টা করি সবসময় এদেরকেও যে ঘাসের ওপরেই রাখা, আর আমার ছাগলগুলোকেও আমি ঘাসের ওপর সবসময় বা প্রতিনিয়ত আমি রাখি, যে দিনে 2বার আমি কিন্তু ঘাস দিই। আমার সম্পূর্ণ ঘাসের জমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আমার সমস্ত জমিতে ঘাসের যে ফলনটা সেটা ঠিক আছে কিনা। আর আরেকটা জিনিস শেয়ার করব, যে নতুন যে ঘাসটা আমি বসিয়েছি সেখানে নতুন আরেকটা ভ্যারাইটির ঘাসও আমি বসিয়েছি, যে আমবাগানের ভেতরে স্মার্ট নেপিয়ার 1 জানুয়ারিতে যেটা আমি বসিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, যে এই ভিন্ন প্রকার ঘাসের মাধ্যমেই কিন্তু আমি আমার ছাগল বা ফার্ম সুস্থ এবং স্বাভাবিক স্বল্প খরচে পরিচালনা করতে পারছি। তো নতুন যারা ছাগলের ফার্মের সঙ্গে যুক্ত হবেন, আপনারা যদি খাবারের বন্দোবস্ত বা এদের যে পরিবেশটা সেটা যদি সঠিক রাখতে পারেন, তাহলে অবশ্যই সফলতা পাওয়া সম্ভব। যে 1 জানুয়ারিতে যে স্মার্ট নেপিয়ারটা বসিয়েছি সেটা আপনাদের দেখালাম, যে এর গ্রোথ বাগানের মধ্যে হওয়া সত্ত্বেও কিন্তু বেশ ভালোই রয়েছে। ফাঁকা জায়গায় হলে হয়তো এর থেকেও আরও ভালো কিছু পেতাম। তো আমাদের ছাগলের ফার্মের যে বাসস্থানটা থাকবে সেটা যেরকম প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সুষম খাদ্যের যোগান আমাদের দিতে হবে, ঠিক তেমনই কিন্তু ঘাসের জমির যে বিষয়টা থাকে, যে জল বা সারের যে বিষয়টা, সেচ বা সারের যে ব্যাপারটা থাকবে, এবং আগাছা মুক্ত, যে ভালো ফলন পেতে গেলে কিন্তু আমাদের প্রতিনিয়ত জমিটাকে আগাছা মুক্ত রাখতে হবে। যে আমি কাটিং পারপাসের জন্য কিছু ঘাস আমার রাখা আছে, এবং যে আমি কেটে এখন নিয়ে যাচ্ছি। আর যেটা শেয়ার করব, যে ভুট্টার যে চাষটা আমি করেছিলাম ঘাসের মধ্যে দিয়ে, আমি ভেবেছিলাম হয়তো গাছটাই আমার জন্য যথেষ্ট, কিন্তু না, প্রত্যেকটা গাছেই কিন্তু ফল এসছে। আর গাছ হয়তো গ্রোথটা একটু কম, তবে যথেষ্ট ভালো। তো এটাই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করা। সময়ের সঙ্গে সঙ্গে যে আমার ছাগলের সংখ্যা বৃদ্ধি হচ্ছে বা গরুর সংখ্যা বৃদ্ধি হচ্ছে, এবং আমি ফার্মটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছি, তো তার উপর ভিত্তি করে কিন্তু আমাকে সবসময় ঘাসের উপর নজর রাখতে হচ্ছে এবং ঘাসের উপরেই জোর দিতে হচ্ছে। বর্তমান বাজারে কেনা খাবারের যে মূল্য বৃদ্ধি, সেই ক্ষেত্রে কিন্তু আমি কেনা খাবারের ওপর সম্পূর্ণরূপে নির্ভর কখনোই হতে পারবো না, বা সেটা যদি আমার চলে আসে কখনো, যদি পরিস্থিতি সেরকম তৈরি হয়, তাহলে কিন্তু ফার্মটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো এটাই ছিল আপনাদের সঙ্গে শেয়ার করা, যে আপনারা যারা ছাগলের ফার্মের সঙ্গে যুক্ত হবেন অবশ্যই ঘাসের যোগান বা ঘাসের চাষটা করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।